নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল বং প্রতিমা। আজকে আমি বানাবো নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুর জন্য আমি দুটো নারকেল কেটে নিয়েছি। এবার আমি এটা কুড়ে নারকেলের নাড়ু তৈরি করব। এই দেখুন, এইভাবে আমি কুড়ে নারকেলের নাড়ুটা আমি তৈরি করে নেব। এই যে বেশ সূক্ষ্ম মোলায়েম হয়ে নারকেলটা আমার কোড়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একটু 1 কাপ মতো চিনি নিয়েছি আর একটু এলাচ গুঁড়ো নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে নিলাম, গ্যাসটা অন করে দিলাম। এবার আমি নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা একটু হালকা করে ভেজে নেব। নারকেলটা মোটামুটি আমার ভাজা মনে হচ্ছে হয়ে গিয়েছে। এবার আমার নারকেলটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। নিয়ে আবার আমি একটু নেড়ে নেব। আবার একটু নেড়ে নিয়ে আমি এবার একটু এলাচ গুঁড়ো দেবো। দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও বাড়িতে বানাবেন। বাড়ির তৈরি জিনিস তো খুবই টেস্টি। আমার অনেকক্ষণ নাড়া হয়েছে। এবার আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। নামিয়ে নেব এবার। দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে। এটা আবার নাড়ুটা আমি বানিয়ে নেব। একটু হাতে ঘি লাগিয়ে নেব, গরম আছে। একটু মাঝারি সাইজের করে বানিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার নাড়ুগুলো তৈরি হয়ে গিয়েছে। আমার এই নাড়ু রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।